বন্ধুরা দেখুন আমার ফার্মের বাচ্চাগুলো কত সুন্দর মনের আনন্দে খেলা করছে এবং বাচ্চাগুলো চেয়ার দেখুন, কারোর 5 দিন, কারোর 10 দিন, কারোর 2 দিন এরকম বয়স সব বাচ্চাগুলোর। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন প্রতিনিয়ত ভিডিও পেতে। বন্ধুরা দেখুন খরগোশের মতন বাচ্চা, কানগুলো দেখেছেন কত সুন্দর বাচ্চা।